হ্যালো বন্ধুরা, আমার আরও একটি মিনি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ওয়েলকাম। আজ আবারও তোমাদের জন্য সুন্দর একটি মিনি ব্লগ নিয়ে চলে এসেছি, কারণ তোমরা আমাদের মিনি ব্লগগুলি দেখতে ভীষণ রকম পছন্দ করছো, সেটা তো আমরা বুঝতেই পারছি। তাই আর কি আরও একটু ভালোভাবে মিনি ব্লগগুলো তোমাদের সামনে কিভাবে পরিবেশন করা যায় সেটারই চেষ্টা চলছে। রান্নাটা তো আমি এখন বসাবোই, তার আগে আমাকে ও বললো দাও আমি তোমাকে আজকে একটু হেল্প করে দিই সবজি বানাতে, তো সেটাই করছে। এখন কি করছো তুমি? এই যে রান্না করছি, মশলা বাড়ছি। আজকে একটুখানি ইচ্ছে হলো বেটে রান্না করার, কারণ বাবা মা এসছে একটু স্পেশালভাবে রান্না করার। প্রত্যেকদিন তো গুঁড়ো মশলা দিয়ে রান্না করি, তার জন্য আজকে একটুখানি বেটে বুটে রান্না করছি। এখানে রান্না বসে দিয়েছি, এখানে রয়েছে মাছ, আর এখানে ঢ্যাঁড়স ভাজা হচ্ছে, আর এখানে মাছের আলু ভাজছে। আবার পরে দেখা যাচ্ছে। বাবা কিছু বলবেন? কিছু বা কি বলবো? বাবার একটা কাজ হতে আমি আর একটা সবজি দিয়ে বসিয়ে দিয়েছি। কেমন লাগছে আজকে তোমার রান্না করতে? এই ফার্স্ট টাইম মনে হয় আমার বিয়ের পরে তুমি রান্না করছো ব্যাঙ্গালোরে 5 বছর 3 বছরে। হ্যাঁ, তুমি একদিন স্যান্ডউইচ বানিয়েছিলে, তারপর আর কোনোদিন করোনি। করেছো? ম্যাগি তো মাঝে মধ্যে বানাই। ম্যাগি কবে বানালে তুমি? আবার কখনো বানাওনি? ঝোলঝোলা ম্যাগি। ওটা একটা বাচ্চা বানিয়ে দেবে। আর এখানে হচ্ছে আমাদের ইলিশ মাছের ঝোলটা আজকে একদম পাতলা করেই রান্না করছি, তাও আবার শিলে মশলা বেটে। আর বাকি কি রান্না হচ্ছে সেগুলো না হয় তোমাদেরকে পরেই দেখাই। তোমরা তো দেখলেই আমার বর আমাকে সবজি বানিয়ে দিতে হেল্প করছিল, তেমনই কিন্তু আমার বাড়ির প্রত্যেকটা মানুষই আমাকে এরকম হেল্প করে থাকে। আমি যেহেতু রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, তাই বাবা বললো যে তোমার দেরি হয়ে যাবে, তাও বাকি সবজিটা আমি বানিয়ে দিচ্ছি। তো এই যে থোরটা কিন্তু বাবাই কুচিয়ে দিয়েছিল। এইবার চলো দেখাই আজ আমাদের কি রান্না হয়েছে। প্রথমে তো দেখালাম থোর ভাজা, এখানে হয়েছে ঢেঁড়স ভাজি, আর আগের দিনের ডাল ছিল সেটাই গরম করে রেখেছি। আর এর মধ্যে কি রয়েছে একটু দাঁড়াও দেখাচ্ছি, তার আগে দেখিয়ে দিলাম ভাতটা বসিয়ে দিয়েছি। তো এইটার মধ্যে ছিল ইলিশ মাছের পাতলা ঝোল বানিয়েছি আলু দিয়ে, জিরে বাটা, কালো জিরে ফোড়ন দিয়ে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক দিয়ে ফলো করে আমার সাথে থেকো।